যেখানে 12 জন অভিযুক্তকে আমৃত্যু কারাবাসের নির্দেশ দিয়েছে। সে বন্ধুরা बनाने के बाद आगे যে কোনো প্রশাসনের কোনো লোক সেই কাজ দিতে পারে দীর্ঘ সময়। আর এখানে একদিন বা 48 ঘন্টা সেখানে আমরা তাদেরকেও হারিয়েছি এবং প্রবাবলি আসছে 3 ডিসেম্বর 3 ডিসেম্বর যে ওয়ার্ল্ড ইন্ডিপেন্ডেন্স ডে আছে তো আমাদের বিশেষ সাথে কথা হয়েছে প্রবাবলি আমরা সিএবি মেম্বার সাথে ইন্ডিপেন্ডেন্স অফ ফেডারেশন আসছে এবং আচ্ছা আপাতত এখন অনেকটাই এগিয়ে গেছে মানে সেই ফেজটা থেকে শুরু করে কিন্তু মাঝে একটা টাইম ছিল রাজীব পলিটিক্যাল একটা অ্যাসোসিয়েশনের সঙ্গে তোমার অ্যাটাচমেন্টের ব্যাপার ছিল সেখান থেকে তারপরে বেরিয়ে আসলে কি ব্যাপার ছিল সিসিটিভি চ্যানেল শিখেছি বেশ কয়েকটি কাজ করার চেষ্টা করেছিল তার মধ্যে একসময় রাজীব মেডিকেল স্যারের অ্যাসোসিয়েশন অনেক পুরোনো অ্যাসোসিয়েশন ছিল উনি কাজ করছিল একটা টাইমে উনি ওনার ওখানে যে ফর্ম্যাটে ক্রিকেটটা খেলা হতো আমিও শুরুর দিকে একটা দুটো সিজন খেলেছি শুরুর দিকে যে ধরনের ক্রিকেটটা ওখানে খেলা হতো সেটা সফট লেজার টাইপের বলে মানে প্রপার যে আমরা যে ক্রিকেটটা নর্মাল যে স্পিনের ক্রিকেটটা খেলি সেই ক্রিকেটটা খেলা হতো মানে সফট লেজার বল ক্যান্ডিস বল মানে আমরা সুপার যেগুলো বলে থাকি আর কি এই ধরনের বলে খেলা হতো ফর্ম্যাটটাও প্রপার রেখেছিল না মানে টোয়েন্টি খেলা হতো না সঙ্গে সঙ্গে বাদুরা সবাই খেলা হচ্ছে মানে যেটা অ্যাকচুয়ালি বলে অনুষ্ঠান থেকে হবে যেটা থেকে তো নিজেকে বলতে মানুষকে ভুল বোঝায় অভিজ্ঞতা করে তাহলে কে বেড়েছে চেতককে আসলে বলো তুমি যা করলে বিয়ের ব্যাপারে শরীর ছাড়া আমার একদম চলবে না আমার কাছে ভাবছি ওই দিন মাসের ছেলে সূর্যটাও ওর সঙ্গে রাখার বিয়ে দেবো এরকম অনেক দেরি আছে বিয়ের ব্যাপার তো এখন থেকে না গোছালে চলবে রাধা তুমি মেয়ে পছন্দ খুব ভালো পড়াশোনা ছেড়ে তোমরা এত নিয়ে দেবে না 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 পড়াশোনা ছাড়বে কেন সূর্য তো পড়াশোনার দিকে ভীষণ ঝোঁক আসলে ও হায়ার স্টাডিজের জন্য গ্রামে যায় তাই এই মাসের ইচ্ছে যে বিয়েটা হয়ে গেলে ওরা দুজনেই ওখানে পড়াশোনা করতে পারবে আমার একটা জরুরি কাজ আছে আপনারা বসে গল্প করুন আমি এই সময় উঠতে লাগতাম না